আসসালামু আলাইকুম। এটা হচ্ছে স্যামসাং সাইড বাই সাইড ফ্রিজের একটি এরর কোড, যেটা হলো C84। C84 এরর আসলেই বুঝে নেবেন 80 থেকে 90% শিওর কম্প্রেসারের প্রবলেম। তো কম্প্রেসারের প্রবলেম সাধারণত এররটা আসলে হয় মাদারবোর্ড থেকে খুব কমে আসে, এবং মাদারবোর্ডে 3 বার লাইটটা ব্লিঙ্কিং করবে, রেড লাইটটা। আর এটার কারণ হচ্ছে যে যদি গ্যাস লিকেজ হয়, বুস্টার লাইন লিকেজ হয়ে যায়, তাহলে এই এররটা আসে এবং এই প্রবলেমটা দেখা দেয়। তো এবং কন্ডেন্সারে প্রচুর পরিমাণে ডাস্ট হলে এররটা আসে। তো এই জন্য আপনারা ইয়ারলি যারা ফ্রিজ ব্যবহার করেন, ইয়ারলি একটা টেকনিশিয়ান দিয়ে সার্ভিসিং করে নেবেন, তাহলে এই এররটা সহজে আসবেন এবং কম্প্রেসারটা সমস্যা হবে না। তো এরকম অনেক ক্রিটিক্যাল কেস নিয়ে আমরা ভিডিও করে থাকি। যদি ভিডিওটি শুরু থেকে শেষ অবধি ভালো লেগে থাকে, তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং একটা লাইক দিবেন এবং কমেন্টস করে জানাবেন কেমন লাগলো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।